যাক গ্লানি খুঁজে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা, রসেরও আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, আনো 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 কব প্রলয়ের সাপ, মায়ার কুচ্ছটিকা জাল চাপ তুলে যাক, যাক যাক এসো ফের বৈশাখ। নমস্কার, আমি মৌমিতা। আনন্দধারা প্রবাসী সংস্থার পক্ষ থেকে সবাইকে জানাই ১৪৩২ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। পয়লা বৈশাখ বাংলা সনের প্রথম দিন তথা বাংলার নববর্ষ। এই দিনটি বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। নববর্ষ বাঙালি জাতিকে একত্র করে জাতীয়তাবোধে। ধর্ম বর্ণ নির্বিশেষে আপামর বাঙালি নববর্ষকে সাদরে আমন্ত্রণ জানায়। এই দিনের সঙ্গে অজস্র ইতিহাস আর বাঙালির আবেগ জড়িয়ে। একটা ছোট্ট গল্প বলব, আমরা কেন পয়লা বৈশাখ উদযাপন করি। পয়লা বৈশাখ থেকে বাংলা বছরের প্রথম দিন। প্রায় ৪০০ বছর আগে মোগল সম্রাট আকবর কৃষিকাজ আর রাজস্ব আদায়ের সুবিধার জন্য বাংলা সন চালু করে। এই নতুন বছরের সূচনাই হল পয়লা বৈশাখ, যা শুধু একটি তারিখ নয়, বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য আর নতুন আশার প্রতীক। এই দিনে আমরা নতুন জামা পরি, মিষ্টি খাই, হালখাতা করি আর সবার সঙ্গে একত্রিত হয়ে উৎসবে মেতে উঠি। এটি আমাদের অতীতকে স্মরণ করে ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার দিন। পয়লা বৈশাখ আসলে বাঙালির প্রাণের উৎসব। প্রতি বছরের মতো এবছরেও নববর্ষে আনন্দধারা প্রবাসী সংস্থার পক্ষ থেকে আয়োজিত হয়েছে সুন্দর এক সাংস্কৃতিক অনুষ্ঠান, যা আপনাদের উজ্জ্বল উপস্থিতি ছাড়া অসম্পূর্ণ। আপনাদের সহযোগিতায় অনুষ্ঠানটি হয়ে উঠুক সুন্দরময়। একজন মানুষ তার মনের আদর্শকে খুঁজেছে, কিন্তু তাকে বাস্তবে খুঁজে পায়নি। তাকে কেবল কল্পনা বিষয়ের জগৎ রূপসাগরে খাঁটি সোনার মতো দেখতে পেয়েছে। দেখেছি রূপসাগরে মনের মানুষের কাঁচা সোনা। গানটি শোনাবে সৌজন্যা চক্রবর্তী। নমস্কার, আমি সৌজন্যা চক্রবর্তী। উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। দেখেছি
বাহ, কি অসাধারণ উপস্থাপনা। সঙ্গীত সত্যিই মানুষকে একত্রিত করে, তাই না? পয়লা বৈশাখ রাত্রে বৈশাখকে আহ্বান জানিয়ে নৃত্য পরিবেশনায় প্রজ্বলিতা চ্যাটার্জি। শিশু মনকে প্রকৃতির সাথে একাত্ম করে তোলে, মনের আঙিনাকে আকাশ ছুঁয়ে যেতে সাহায্য করে। শিশু ভোলানাথ কাব্যগ্রন্থ থেকে তালগাছ কবিতাটি আবৃত্তি করে শোনাবে অহন মজুমদার। নমস্কার, আমার নাম অহন মজুমদার। আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সকল ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে চাঁদ কালো মেঘ উড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে বাতাসে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে যায়। সারাদিন থর থর কাঁপে পাতা ফসফর, ওরে যেন ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে, তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে আবার নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফিরে যায় মনটি যেইভাবে মাঝে ওই মাটি তার ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি। নমস্কার। আহান খুব সুন্দর একটি কবিতা শোনালো আমাদেরকে। বসন্তের বাতাসে সে জলজল করবে,
আকাশের শব্দে লালিত তার আত্মা অস্থির হয়ে উঠবে কোনো কারণ ছাড়াই। কেন বললাম জানেন এই কথাটা? কারণ মায়াবন বিহারিণীর পরিবেশনায় অনন্যালয়। এত সুন্দর নাচ দেখলাম, এত সুন্দর গান শুনলাম, এত সুন্দর কবিতা শুনলাম, কিন্তু হাততালি শুনতে পেলাম না। একটু কি হাততালি শুনতে পাবো না? অনেক ধন্যবাদ। রবি ঠাকুরের লেখা কালমৃগয়া আর গীতিনাট্য থেকে নেওয়া ফুলে ফুলে ঢলে ঢলে নৃত্য পরিবেশনায় অরিশি ব্যানার্জি। আমরা আমাদের ব্যস্ততর জীবনে সবাই চাই কখনো কখনো কল্পনার জগতে হারিয়ে যেতে।
দূর দেশের তীরে পৌঁছে আমাদের মনের কথার রাজ্যের বন্ধ দরজায় করা নারী। কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা নৃত্য পরিবেশনায় তিস্তা এবং তোষা চ্যাটার্জি। প্রজাপতির পাখা যেখানে অনেক রং থাকে, যা আকাশের পানি চেয়ে থাকা চোখে রং বেরঙের স্বপ্ন দেখায়। গানটির পরিবেশনায় দেবস্মিতা পাঠক। তোমার
কবিতাটি আবৃত্তি করবে অলিভিয়া পল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কালগাছ। কালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব কাজ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। মনে সার কালনে খুলে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে আকাশে। তাই তো সে তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছে কিনে দেয়। মনে মনে ভাবে বুঝি ডানায় উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে যায়। সারাদিন ঝড় খড় কাপে পাতা পত্ত ওড়ে যেন ভাবেও। মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের যেন কোথায় যাবেও। তারপরে আওয়াজেই নেমে যায়, পাতা কাপা থেমে যায়, এইভাবে মাঝে হয় মাটি কাজ, ভালো লাগে আর পৃথিবীর কোনটি। ধন্যবাদ। বাঙালির 12 মাসের 13 পার্বণ, উৎসব মুখর পরিবেশেই বাঙালির বেঁচে থাকা। পয়লা সবার থাক। নৃত্য পরিবেশনায় শ্রীজয়ী সাহা। সকলের সামনে থাকে একলা দেখায় তার, পয়লা করে নাম তাকে পয়লা নামেই যায়। সকলের সামনে থাকে একলা দেখায় তার, পয়লা করে নাম তাকে পয়লা নামেই যায়। পয়লা তোমার চোখের ছাওয়া, পয়লা ছোঁয়া, যেন প্রথম দিচ্ছে হাওয়া, প্রথম ধারা কোলে